যে ছিল ছোট গ্রাম, নাম তার সবুজপুর। গ্রামের প্রান্তে বাস করত এক বুড়ো কাঠুরে। তার নাম ছিল রহিম। লোকটা খুব দয়ালু। রহিমের সাথে থাকত তার ছোট্ট নাতনি ময়না। ময়না পাখির ডাক খুব ভালোবাসতো। প্রতিদিন সকালে সে বনে ফুল কুড়াতে যেত। একদিন সে বনের গভীরে একটা আহত পাখি দেখতে পেল। পাখিটার একটা ডানা ভাঙা ছিল। ময়না আস্তে করে পাখিটাকে কোলে তুলে নিল। সে পাখিটিকে নিজের ঘরে নিয়ে এল। রহিম বুড়ো জঙ্গল থেকে ভেষজ পাতা নিয়ে এল। রস বানিয়ে তারা পাখিটির ডানায় লাগিয়ে দিল। ময়না প্রতিদিন পাখিটাকে চাল আর পানি খাওয়াত। দিন যেতে লাগলো। পাখিটি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। এক সকালে পাখিটি হালকা করে ডানা মেলল। সে কি সুন্দর সুরে গান গাইতে লাগলো। ময়না আনন্দে তালি দিয়ে উঠল। কিন্তু সে জানতো পাখিটার আসল ঘর মুক্ত আকাশ। ময়না জানালার কাছে গিয়ে পাখিটাকে ছেড়ে দিল। পাখিটি ডানা মেলে নীল আকাশে উড়ে গেল। উড়ে যাওয়ার সময় সে যেন বলে গেল ধন্যবাদ। ময়নার মনটা একটু খারাপ হলেও সে খুব খুশি ছিল। পরদিন সকালে এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। ময়নার ঘরের জানালায় সেই পাখিটি আবার এসে বসল। শুধু সে একা নয়, সাথে ছিল তার পুরো দল। বনের সব পাখি মিলে যেন গান গাইতে এল। গাছের ডালে ডালে শুরু হলো ডানার নাচ। গ্রামের সব মানুষ এই দৃশ্য দেখতে জমা হলো। সবাই বলল, ময়নার ভালোবাসাই এই বিস্ময় এনেছে। রহিম বুড়ো নাতনির মাথায় হাত রেখে হাসল। পাখিগুলো ময়নার জন্য বনের মিষ্টি ফল নিয়ে এসেছিল। তারা প্রতিদিন সকালে ময়নাকে গান শোনাতো। গ্রামের নাম ছড়িয়ে পড়ল পাখিদের গ্রাম হিসেবে। কেউ আর ওই গ্রামে পাখি শিকার করত না। মানুষ আর পশু পাখি মিলেমিশে শান্তিতে থাকতে লাগলো। ময়না বড় হলো, কিন্তু তার পশুপ্রেম কমল না। সে বনের সব পশু পাখির যত্ন নিত। প্রকৃতি তাকে ফিরিয়ে দিয়েছিল অকৃত্রিম ভালোবাসা। ছোট্ট এক দয়ার কাজ বদলে দিয়েছিল পুরো গ্রামকে। যেখানে ভালোবাসা থাকে, সেখানে সবুজ আর সুর চিরকাল বাঁচে।